হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি 3টি রিজনেবল প্রাইসের মধ্যে প্যাকেজ দিতে যাচ্ছি। 15,000 টাকার মধ্যে আসলে প্যাকেজগুলো থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে প্যাকেজের মধ্যে কি কি প্রোডাক্ট দিতে চেয়েছি সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন এবং পাশে যে বেল বাটনটি পাবেন সেটিতে ক্লিক করে রাখুন, কারণ পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে প্যাকেজগুলো সম্পর্কে একটু বলে নিই। সাপোজ আমি প্যাকেজগুলোতে যে কনফিগারটি আপনাদেরকে প্রোভাইড করব, আপনারা যদি মনে করেন 2GB র্যামের পরিবর্তে আপনি 4GB র্যাম বা 4GB র্যামের পরিবর্তে আপনি 8GB র্যাম ব্যবহার করবেন, অথবা 320GB হার্ড ডিস্কের পরিবর্তে 500GB হার্ড ডিস্ক, অথবা 500GBর পরিবর্তে 1TB হার্ড ডিস্ক ব্যবহার করবেন, অথবা পাওয়ার সাপ্লাই যেটি দিচ্ছি সেটির পরিবর্তে ভালো ব্র্যান্ডের একটু উন্নত মানের কিছু টাকা বাড়িয়ে পাওয়ার সাপ্লাই ক্রয় করবেন, সেটি করতে পারবেন। অথবা যদি মনে করেন মনিটরটি আপনি নেবেন না, সেটিও করতে পারবেন। আবার মনিটরটি এই যে 17 ইঞ্চি মনিটরের বদলে যদি আপনি মনে করেন আমি এলজি, স্যামসাং, এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর ক্রয় করব, সেটিও করতে পারবেন। তবে এত কিছু করতে পারবেন আপনারা আপনাদের মনের এই প্রশ্নগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে এখান থেকে যদি আপনি 2GB র্যাম বাড়ান বা 2GB র্যাম বাদ দেন তাহলে কত পড়বে। কারণ R1 কম্পিউটার্সে প্রত্যেকটি সিঙ্গেল পার্টস আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়। অতএব যারা কম্পিউটার আপগ্রেড করার কথা ভাবছেন, যে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম আপগ্রেড করবেন, তারা চলে আসতে পারেন আমাদের R1 কম্পিউটার্সের নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, সেকেন্ড ফ্লোর, 315-16 নাম্বার শপে। ভিউয়ার্স, আমি ফার্স্ট প্যাকেজে যেই প্রোডাক্টগুলো রেখেছি সেটি হলো কোর i3 সেকেন্ড জেনারেশন 2124 মডেলের প্রসেসর, H61 স্প্রিট ব্র্যান্ডের মাদারবোর্ড, 2GB DDR3 র্যাম, 320GB হার্ড ড্রাইভ, এরপর রয়েছে 17 ইঞ্চি মনিটর, কিবোর্ড, মাউস এবং ক্যাচিং রয়েছে। এর সাথে রয়েছে যা আনুষঙ্গিক প্রয়োজন, অতএব ভিজিএ কেবল, পাওয়ার কেবল, এক্সেট্রা দিয়ে এখানে আমরা প্রাইসটি রেখেছি 12,800 টাকা। এবং এই প্যাকেজের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রযোজ্য হবে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক, মনিটরের ক্ষেত্রে। প্রযোজ্য হবে না কিবোর্ড, মাউস এবং ক্যাচিং পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে। ভিউয়ার্স, যে সেকেন্ড প্যাকেজটি করেছি সেখানে আমি প্রাইস রেখেছি 13,500 টাকা। অতএব পূর্বের প্যাকেজটি সেম রেখে শুধুমাত্র র্যাম করেছি 4GB এবং সেজন্য প্রাইস এখানে হয়েছে 13,500 টাকা। এবং থার্ড যে প্যাকেজটি করেছি সে প্যাকেজে র্যাম 4GB করেছি এবং প্রসেসর করেছি কোর i3 থার্ড জেনারেশন। অর্থাৎ থার্ড প্যাকেজটি হলো কোর i3 থার্ড জেনারেশন, 4GB র্যাম, 320GB হার্ড ডিস্ক, 17 ইঞ্চি মনিটর, ক্যাচিং, কিবোর্ড, মাউস দিয়ে সেটির প্রাইস আমি রেখেছি 14,000 টাকা। এবং প্রত্যেকটি এই 3টি প্যাকেজই আপনার 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং বাকি 2 বছর রয়েছে সার্ভিস ওয়ারেন্টি। তবে এখন আপনাদের মনের মধ্যে কিছু প্রশ্ন থাকতে পারে। সাপোজ আপনি স্প্রিডের 61 মাদারবোর্ড নেবেন না, সেক্ষেত্রে আপনি যদি আমাদের B75M এই মাদারবোর্ডটি ক্রয় করতে চান তাহলে কত টাকা বেশি দিতে হবে। স্প্রিডের একটি মাদারবোর্ডে আমরা প্রাইস ধরেছি 3,000 টাকা এবং বর্তমানে B75M এই মাদারবোর্ডটির প্রাইস পড়বে 5,500 টাকা। সুবিধা স্পিডে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আপনি যদি গিগাবাইট এই 75 মডেলের মাদারবোর্ডটি নিতে চান সেক্ষেত্রে ওয়ারেন্টি থাকবে 3 বছর। এছাড়া আপনি বায়োস্টার নিতে পারেন, বায়োস্টার H61 এবং সেটির প্রাইস পড়বে 4,500 টাকা। অতএব বায়োস্টার নিতে গেলে আপনাকে 1,500 টাকা বেশি দিতে হবে। এছাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেফওয়ের যে আমাদের পাওয়ার সাপ্লাইটি, সেই পাওয়ার সাপ্লাইটি আমরা 900 থেকে 1,000 টাকা রাখি এবং আমাদের যেই লোকাল পাওয়ার সাপ্লাই, অতএব আমরা যে পাওয়ার সাপ্লাইটি ক্যাচিংয়ের সাথে দিয়ে থাকি, আমি প্রতি ভিডিওতে বলি একটি ভালো পাওয়ার সাপ্লাই
পারে আপনার কম্পিউটারের অন্যান্য পার্টসগুলোকে সুরক্ষিত রাখতে। সুতরাং একটি ভালো পাওয়ার সাপ্লাই ক্রয় করুন, দেখবেন আপনার কম্পিউটার এমনিতেই আপনাকে ভালো সাপোর্ট সার্ভিস দিচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব যে আমাদের সেফওয়ের একটি পাওয়ার সাপ্লাই ক্রয় করুন এবং সেটি ভালো ভালো ব্র্যান্ডের মধ্যে 1000 টাকার মধ্যে সেফওয়ে ব্ল্যাক ক্যাট এগুলো কিনতে পারেন। এগুলো 900 থেকে 1000 টাকা লাগবে। এ পয়েন্ট টেক এগুলো আপনাকে ভালো সাপোর্ট দিবে। সুতরাং এই পাওয়ার সাপ্লাইটি নিতে হলে আপনাকে মূল প্যাকেজ থেকে 500 টাকা বেশি দিতে হবে। ভিউয়ার্স, আপনি যদি মনে করেন যে আপনি 17 ইঞ্চি এই মনিটরটি নেবেন না, তাহলে আপনার এই প্যাকেজ থেকে 3000 টাকা বাদ যাবে। এবং আপনি যদি মনে করেন যে 17 ইঞ্চি মনিটরের পরিবর্তে আপনি 19 ইঞ্চি চায়না কোনো মনিটর নেবেন, সেক্ষেত্রে 1000 টাকা বাড়বে। এবং আপনি যদি মনে করেন 19 ইঞ্চি এলজি মনিটর নেবেন, সেক্ষেত্রে আপনার বাড়বে হলো 2500 টাকা। যদি আপনি মনে করেন 19 ইঞ্চি স্যামসাং এর মনিটর নেবেন, তাহলে বাড়বে 3000 টাকা। ভিউয়ার্স, আমাদের যে 320 জিবি হার্ড ডিস্ক আমরা প্যাকেজে রেখেছি, সেই 320 জিবির হার্ড ডিস্কের পরিবর্তে যদি আপনি মনে করেন আপনার হার্ড ডিস্ক প্রয়োজন 500 জিবি, তাহলে মাত্র বাড়বে 600 টাকা। আপনি 600 টাকা বাড়ালেই কিন্তু এখানে 500 জিবি হার্ড ডিস্কটি পেতে পারেন। ভিউয়ার্স, আপনাদের অনেকেই কম্পিউটার ক্রয় করেন, কম্পিউটার ক্রয়ের পরে মাদারবোর্ডের ল্যান পোর্ট দিয়ে ইন্টারনেট সংযোগ দিয়ে থাকেন। সেক্ষেত্রে কেবল ম্যানেজমেন্টের একটি ঝামেলা থাকে, রাউটারটি ঠিক কম্পিউটারের পাশে নিতে হয়। কিন্তু আপনার কম্পিউটারটি যদি ওয়াইফাই হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্যা থাকে না। মাত্র 300 টাকা দিয়ে আপনি একটি ওয়াইফাই অ্যাডাপ্টার বা রিসিভার, এটি যে কোনো দোকানে যদি বলেন ভাই আমার ওয়াইফাই অ্যাডাপ্টার বা রিসিভার লাগবে, তাহলে আপনাকে এটি দিতে পারে। এটি হলো 150 MBPS এর, এবং এটি আপনি ক্রয় করলে আপনার কম্পিউটারটি ওয়াইফাই হয়ে যাবে। সাপোজ ল্যাপটপগুলো যেভাবে ওয়াইফাই থাকে, মোবাইল যেমন ওয়াইফাই থাকে, যে কোনো জায়গা থেকে আপনি সেটি অপারেট করতে পারেন বা ওয়াইফাই কানেকশন দিতে পারেন, তেমনই হবে আর কি। আপনি একটি এক্সট্রা সুবিধা পাবেন আমার মনে হয়। সুতরাং যারা কম্পিউটার ক্রয় করেন নতুন, তারা এটি কিনে নিতে পারেন যদি আপনার নেট চালানোর ইচ্ছা থাকে। ভিউয়ার্স, অনেকে বলতে পারেন ভাই আমি এই 3টি প্যাকেজ যদি ক্রয় করি, যে কোনো একটি প্যাকেজ ক্রয় করি, তাহলে আমি কি ধরনের কাজ করতে পারবো। যেহেতু এখানে কোর i3 সেকেন্ড জেনারেশন প্রসেসর আমরা ব্যবহার করেছি, সেহেতু আপনি কিন্তু ফটোশপের যে কাজগুলো আছে বা ভিডিও এডিটিংয়ের বিগিনার যে কাজগুলো আছে, ইন্টারনেট ব্রাউজিং বলতে পারেন, এই কাজগুলো কিন্তু খুবই আরামে করতে পারার কথা। আমরা যতটুকু এক্সপেরিমেন্ট করেছি বা আমাদের অভিজ্ঞতা যেটা বলে যে আপনি পারবেন, অবশ্যই পারবেন আপনি ইন্টারনেট ইউজ করতে। এবং আপনার এই প্যাকেজগুলো নিলে আপনার কম্পিউটার যদি আপনি দিনে 7 থেকে 8 ঘন্টা রানিং রাখেন, তারপরেও আমি মনে করছি কোনো প্রকার সমস্যা হবে না। চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটি কথা বলে যাই, যদি আপনি এই কম্পিউটারটি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চান, তবে অর্ডার করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের হেল্পলাইন নাম্বার 01716 অথবা চলে আসতে পারেন আমাদের আলপনা প্লাজার 2nd ফ্লোর 315-16 নাম্বার শোরুমে। এবং আসতে যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি আমাদের হেল্পলাইনে কল দিয়ে আমাদের সাথে কথা বলে কিন্তু আপনার সমস্যাটি সমাধান করতে পারেন। এবং যে কোনো সময় আমাদের ফেসবুক পেজে SMS করে যে কোনো তথ্য আপনি জানতে চাইতে পারেন। আপনাকে তথ্য দেওয়ার জন্য আমরা সবসময় আগ্রহী এবং অপেক্ষা করি। সুতরাং আপনারা আমাদেরকে টেক্সট করবেন যে কোনো সমস্যাতে, আমাদের এই আইটি রিলেটেড বা প্যাকেজ রিলেটেড, তাহলে আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং ভিউয়ার্স, আপনাদের যাওয়ার সময় আরও একটি কথা বলে, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন আমি সুস্থ থাকতে পারি। এবং আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওগুলো দেখেন। এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার পরিবারের সবার সাথে শেয়ার করবেন, এবং একটি লাইক তো দিতেই পারেন। ধন্যবাদ।